আজকে শুক্রবার মানে হইল সাপ্তাহিক ছুটি মানে আমরা মনে করি সাপ্তাহিক একটা ঈদর দিন। সাপ্তাহিক ঈদর দিন আমরা আওয়ার আগে অনেক প্ল্যান প্রোগ্রাম কইরা রাখি যে ও জায়গায় যাইমু, কোনো একটা প্ল্যান করি, এই কাজটা করমু, সব কিছুর পরে ঘোরাঘুরিটা থাকে সবার আগে। আজকে আমরা অনেক দিন থেকে প্ল্যান করলাম যে লুবাছড়া আমরা যাওয়ার ইচ্ছা। লুবাছড়া যাইতে হইলে যা যা করা লাগে আমরা এক্স্যাক্টলি লোকেশন রাস্তা কিচ্ছু জানি না, তারপরেও সবে মোটামুটি তেল লোড কইরা বাইকের মাঝে বারোই গেলাম লুবাছড়ার উদ্দেশ্যে। বারণের পরে নতুন আমরা অনেক এক্সপিরিয়েন্স হইল। পাথরের রাস্তা দিয়া ছোট বড় অনেকগুলা গলির চিপা চাফা দিয়া আমরা বারোইয়া আইছি। যে রাস্তাগুলো এত বেশি ভয়ঙ্কর আছিল, যখন তখন গাড়ি কিন্তু উল্টিয়া পাল্টিয়া খালও গিয়া পড়তে পারে। খাল তো আমি সামান্য কথা কইছি, নদীর মাঝখানেও যাইতে কি পারে, ওরকম একটা অবস্থা। লুবাছড়া যারা এই পর্যন্ত আইসুন তারারে নতুন করে খোয়ার কিচ্ছু নাই। বাট সিলেটর আনসিন ভিউ যদি দেখতে চান আমি মনে করবো লুবাছড়া হইল বেস্ট। আর সিলেট শহরের বাইরে থেকে যারা আইন তারা অবশ্যই জীবনে কোনো দিন সম্ভব নয় লুবাছড়া আওয়া, কারণ লুবাছড়া আওয়ার পরে আপনার আর ব্যাক করতে মন চাইতো না, এত বেশি ক্লান্ত আপনি হইবা, কারণ আমরার মতো ইয়াং ছেলেরা আইয়াও জারতে পারছি না। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না, ঘুম আসার তো পর, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ববগুরে, ফিরব কোথায় কোথায় এমন গো। ভাই কিলা খান লাগে রাইয়া? Definitely the place is very nice and bala lage and bakka sundar ase. So this beautiful place our lagi we are hard work. Yes, of course. Rasta is very difficult and Bangasura Gargat and there are many trouble in our journey. So if we know the jaga is very duroi, if we know age jodi we know the rasta very Bangasura, so this Bangasura road is very difficult to our journey and it's a memorable journey I think, because they guys are every guys are very poor lazy and very big poor girl, sorry sister. So it's like what and the fighting the rocking way and why is the being going to market for the box way come like and I show point.